ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল, ওয়েলকাম টু আ নিউ ব্লগ। আজকে থার্সডে এখন বাজছে 5টা। আমরা বেরোচ্ছি, আমাদের 6:50-এর ট্রেন আছে হাওড়া থেকে। তো আমরা শিয়ালদা দিয়ে হাওড়া মানে 5টা করে হাওড়া চলে যাবো। এখন যেহেতু বেনুনি আর ওলা টোলা করলাম না। বহুদিন পর আবার মন্দারমণি। লাস্ট গেছিলাম আমরা 2017-তে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল যাবো কারণ ভাবতে পারিনি হঠাৎ করে কালকেই হয়ে যাবে। কিন্তু তৎকালে টিকিটটা হয়ে গেল বলে হয়ে গেল, না হলে হতো না হয়তো তাড়াতাড়ি এত। তো আমরা প্রথমে বেলঘড়িয়া থেকে ট্রেনে করে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে বাস হয়তো পেয়ে যাবো হাওড়া। আর যে ট্রেনে আমরা যাচ্ছি সেটা হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস। ওখান থেকে আমরা নামবো কাঁথি স্টেশনে। কাঁথি স্টেশন থেকে কিছু একটা অটো বা কিছু একটা করে চলে যাবো। আশা করছি খুব ভালো ব্লগ হবে এই কদিনে। টেনশন, সেই আবার টেনশন। 6:50 আমাদের গাড়ি, এখন 6:12 বাজে। তো দাদা বলছে যে মানে চাপ হয়ে যাবে আর কি, টেনে দেবে। তবে দেখা যাক কি হয়। প্রত্যেকবার শান্তিনিকেতন আগেরবার গেলাম, মানে কি অবস্থা। প্রত্যেকবার প্ল্যান করি, এবার তাড়াতাড়ি বেরোবো, হাতে সময় নিয়ে। সেই লাস্ট মোমেন্টে একই রকমই হয়ে যায়, কারণ ট্রেনের জন্য আমাদের আধ ঘন্টা দাঁড়াতে। হ্যাঁ। তো আমরা এখন শিয়ালদা থেকে নেমে আমরা ট্যাক্সি করলাম, যেহেতু দেরি হয়ে যেতে পারে। তো কোনো রিস্ক নিলাম না। বেশ ভালো লাগছে সকালের কলকাতা। রাস্তার লোকজন কমই আছে, শিয়ালদা স্টেশনে লোক দেখলাম, স্টেশনে প্রচুর লোক। জেনারেলি আমরা এই দিকটা আসি না কখনো, মানে সেভাবে জানা নেই। ডালহৌসি, লালবাজার এইসব দিকটা আসা হয়নি কখনো। সকালবেলা বেশ সাইট সিন করতে করতে যাচ্ছি, নর্থ কলকাতার ভাইব নিতে নিতে। চলে এসেছি অলমোস্ট আমরা হাওড়াতে। এখন কটা বাজে গো? 6:25। 6:25 বাজে। টাইমিং পৌঁছে গেছি। প্ল্যাটফর্ম নাম্বার 17 পৌঁছে গেছি। চলো চলো। টাইম মোটামুটি হাতে আছে, 6:30 বাজে। 6:50, 15-20 মিনিট মতন আছে টাইম। চলো চলো চলো। ও আমাদের ব্লগার দাদা, কি ব্যাপার? প্ল্যাটফর্ম নাম্বার 17, ট্রেন চলে এসে অলরেডি, ট্রেন দাঁড়িয়ে আছে। এই তো এসেই গেছে। এটা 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 এইটাই তো। না, দুটো জল দাও না, জল দুটো। সাড়ে 6:50, 6:53 হয়ে গেছে এখনো। তুমি তো 6:50 ঠিক বেজেছে, তখন চিপসটা আনতে গেছে। তো এটা হচ্ছে আমাদের কোচ, সেকেন্ড সিটিং 2S তাম্রলিপ্ত এক্সপ্রেস। কালকে রাত্রে কটার সময় ঘুমিয়েছি জানো? 10:30 নাগাদ করে ঘুমিয়েছি। 10:30? 12টা। আমরা অ্যালার্ম সেট করেছিলাম কত 4:15-তে। ওটাকে আমি স্নুজ করতে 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 তুমি করেছো আমি তাই ভাবছি অ্যালার্ম বাজছে না কেন। 4:15-তে অ্যালার্ম সেট করা ছিল। এবার আমি ওটাকে 10 মিনিট ধরে স্নুজ করে করে 5টাতে নিয়ে গেছি। কি অবস্থা। তো ভাবছি ঠিক আছে, 8-10 মিনিট ঘুমিয়ে 8-10 মিনিট ঘুমিয়ে। কি অসভ্য দেখো। আর আমি ভাবছি কি রে বাজছে না কেন, অনেকক্ষণ থেকে অস্বস্তি হচ্ছে যে কি রে বাজছে না, এখনো বাজছে না, উঠবো। এটা আর কেউ ইউজ করতে পারবে না, এরকম করে দেবে। তাহলে এই বোতলটা আর মানে ওরা কি করে বলো তো, এই বোতল আমরা ফেলে দিই, তো তারপর এটাকে না টান দিয়ে মধ্যে জল ভরে বা দিয়ে চলে এসেছি আমরা হাতিতে। তো এখান থেকে আমরা গাড়ি টাড়ি বুক করবো, প্রাইভেট কার বা অটো যা পাওয়া যায় দেখা যায়। চলো এখন 1 ঘন্টার আবার জার্নি। ক্যান্ডেলউড পার্ক, হ্যাঁ চেনো তো? হ্যাঁ, কেমন? ভালো। কই গো, চলো। তো আমরা এখান থেকে একটা ক্যাব করে নিলাম স্টেশনের সামনেই। একদম স্টেশনের সামনে দাঁড়িয়ে থাকে। এখানে 3 রকম অপশানস আছে, গাড়ি, অটো আর কি আছে, টোটো আছে। এটা কি গাড়ি বলে এটাকে? এটা অফিসিয়াল কিডন্যাপ করা হয় যে গাড়িগুলো দিয়ে, সেই গাড়িগুলোতে এখন আমরা উঠেছি। দেখো এই গাড়িগুলোকে বলা হয়েছে অফিসিয়াল কিডন্যাপিং কার। এই গাড়িগুলো করে কিডন্যাপ করা হয়। দেখবে যত হিন্দি সিনেমায় যখন দেখবে কিডন্যাপ করা হচ্ছে, তখন দেখবে এইসব গাড়িগুলোতেই করা হয়, পুরোনো কালে হিন্দি সিনেমাতে।
আমাদের মোটামুটি লাগবে 40 থেকে 45 মিনিট মতো সময় লাগবে। মোটামুটি হ্যাসেল ফ্রি জার্নি হলো, খুব একটা আমাদের চাপ হয়নি। চলে এসেছি আমরা ক্যান্ডেলউড। সুন্দর দেখতে। আমাদের রিসর্টের নাম হচ্ছে ক্যান্ডেলউড। এই যে ক্যান্ডেলউড বিচ রিসর্ট। বিচ রিসর্ট না এগুলো, পুরো দেখো সামনেই সমুদ্র। চলো ঢুকি আমরা। হেভি লাগছে, কি হাওয়া! এই যে হেভি হয়েছে, দারুণ চুজ করে। ভালো হয়েছে না? এই কেমন চলছে আমার বলো? সবই ঠিক আছে, বাট এখানে চেক আউট টাইম হচ্ছে মানে এখন চেক আউট চলছে, চেক ইন টাইম 12টায়, তাই জন্য আমাদেরকে এখন 2 ঘন্টা প্রায় ওয়েট করতে হবে। হ্যাঁ, আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তাড়াতাড়ি না, স্বাভাবিকভাবে যারা ওই ট্রেনটায় আসবে, মানে যারা হাওড়া টু কাথি ওই ট্রেনটা অ্যাভেল করবে, তারা তো তাড়াতাড়ি চলেই আসবে, মানে 10টার মধ্যে তো তারা ইন করবে। এবার এখানে 12টায় ওরা চেক ইন করাবে, তো এখন মোটামুটি কটা বাজে? এখন 11টা, 10:30 বাজে। মোটামুটি আমাদের 1-1.5 ঘন্টা টাইম কিল করতে হবে। তো একটুখানি খিদেও পেয়েছে, আর এখানে ওদের যে ব্রেকফাস্টটা সেটাও 10টায় বন্ধ হয়ে যায়। তো আমরা একটুখানি চারদিকে একটুখানি এক্সপ্লোর করছি, যদি কিছু খাবার দাবার পাওয়া যায় তাতে টাইমটা কিছুটা কিল হবে। আর দেখা যাক বিচের কাছে গিয়ে একটুখানি বসবো না হয়। প্রচন্ড রোদ, প্রচন্ড সানি ওয়েদার, পুরো ব্রাইট সানশাইন। এটা কিন্তু একেবারে বিচের ওয়েদার। এটা কোনো রোদ স্নান করছে তো লোকজন, কিন্তু আমরা একটু ফ্রেশ না হলে হয়, মুখ হ্যাঁ ফ্রেশ ট্রেশ হতে হবে। ডিম করো একটা, ম্যাগি হবে, ব্রেড বাটার হবে, ব্রেড টোস্ট হবে, অমলেট হবে। ইউটিউব থেকে? হ্যাঁ হ্যাঁ। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই দেখো সামনে। হ্যাঁ আমরা বিচের সামনে। না মানে ইয়েতে আমাদের হোমটা, মানে আমাদের আমাদের হোমটা এখন দেয়নি, জানি না। বিচ ভিউ না হলেও হবে, হোমে আর থাকবো এখানে এদিক ওদিক। সবারই প্রাইভেট বিচ, দেখো এখানে প্রত্যেকের প্রাইভেট। সমুদ্রের আওয়াজ হচ্ছে, গর্জন তর্জন, দারুণ লাগে। অনেকদিন পর হ্যাঁ, এই যে এই প্রবলেমটা একটা ভাবো, 2 ঘন্টা বাচ্চাকে নিয়ে এই কড়া রোদের মধ্যে ঘুরে বেড়ানো। বারবার ভাবছি, যতবার ভাবছি, এটা প্যারেন্ট গিল্ট তো কাজ করে হালকা, বুঝতেই পারছো। আমাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু ও তো ছোট, ওর আরও কষ্ট হতো, পারতো না এই রোদের মধ্যে 2 ঘন্টা এদিক ওদিক ঘুরে বেড়ানো, ওকে খাওয়ানো দাওয়ানো, স্নান সব কিছু গড়বড় হয়ে যায়, বাচ্চার রুটিনের পুরো গড়বড় হয়ে যায়। আর মা এখানে আমাকে বললো যে যা তোরা ঘুরে আয়, তোরা আবার ব্লগিং করিস। মা খুব সাপোর্ট করে, সব 2 মাই আমাকে খুব সাপোর্ট করে আমাদেরকে। তো মা বললো যে যা তোরা ঘুরে আয় একা, কারণ তোরা ব্লগ করবি, আবার বাচ্চা সামলাবি, লাগেজ সামলাবি, কত কিছু করবি। তো মাই আমাকে আমাদের পুরো রেস্কিউয়ার হিসাবে এলো, যে না তোরা ঘুরে আয়, ব্লগ করে আয় ভালো করে। আর আমার মা বাবা তো মানে আমাদের ব্লগের পুরো ফ্যান বলতে পারো, মানে বলতে আমার কোনো একটু দ্বিধা নেই। মানে সবসময় বাবা ফোন করে করে কি রে কখন ব্লগ আসবে, কখন ব্লগ আসবে, এরকম করবে। তো খুব সাপোর্ট করে, আর কি করলে তোদের ব্লগটা ভালো হবে, আরও কর, যা করতে হয় কর, আমরা আছি পাশে। তো এই জিনিসটা সবসময় মা বাবার থেকে পাই। তো ওরা সেটাই ওরা এখনও করলো, যে তোরা ভালো করে ব্লগ কর, একটু আনন্দ কর, তোদেরও তো একটু আনন্দ দরকার, মানে একটু তো তোদেরও রিল্যাক্স দরকার। এই জিনিসটা মা বাবা খুব বোঝে, ফিল করে। ওরাও তো আমাদের মতন ফেসটা দিয়ে গেছে। তো সেই সময় আমার ঠাকুমা ছিল না, দিদিমা দাদু অসুস্থ, বয়স্ক মানুষ, যাই হোক। তো আমাদের মা বাবা সেই জিনিসটা, আমাদের সেই ইয়েটা, সুবিধাটা দিচ্ছে, যে হ্যাঁ তোরা যা, আমরা রাখছি, বেনুর কোনো অসুবিধা হবে না। খুব ভালো লাগছে। তো মা বাবা দেখবে ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে, ভালো করে ব্লগ করবো। সবসময় বলে তোরা ভালো করে ব্লগ কর, ভালো করে ব্লগ কর, ভালো হবে ভালো হবে। এই মোটিভেশনটাই দরকার আসলে, আর কিছু না, এটাই। একটু ঘুরে যতক্ষণ খাবার হচ্ছে ততক্ষণ আমরা একটুখানি বিচটাতে একটুখানি যাই। ফার্স্ট টাইম, প্রথমবারের মতন এবার বিচে। এই যে ও বিচের হাওয়াটা দুর্দান্ত লাগে। ও এবার জুতোটা ছেড়ে এলে ভালো তো গো, জুতোটা এখানে ছেড়ে দিই। আর এখানে জুতো ছাড়ানোর কোনো ব্যাপার নেই, দেখো এই দীঘার থেকে মন্দারমণি এই জন্য ভালো লাগে। এখানে দেখো প্রত্যেকের প্রাইভেট বিচ, তো তোমার জুতো কে আর নিয়ে যাবে সমুদ্র ছাড়া। আমরা আবার আসবো বিচে, রুম টুম পাই, তারপর জুতো ফুতো ছেড়ে, জামা কাপড় ছেড়ে আসবো আবার।
ফাঁকা, লোকজন নেই বললেই চলে, একদম ফাঁকা। এই জিনিসটা দারুণ লাগে সমুদ্রে, পুরো মনে হয় তুমি দাঁড়িয়ে আছো আর আস্তে আস্তে মাটি সরে যাচ্ছে। এখানে এসে খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট, মোটামুটি খেতেই এসছি অ্যাকচুয়ালি। ম্যাগি, বিচে ঘুরতে কম খেতে এসছি। আমরা খুশিই যাই খালি। ম্যাগি, আমার আর ওজন কমবে কোনোদিন এই লোকটার সাথে থাকলে। ম্যাগি, ডিম আর বাটার টোস্ট, এখন এগুলোই অ্যাভেলেবেল আছে, আর কিছু পাওয়া যাচ্ছে না, তো এগুলোই তাও তো খেলাম। ভালো, এরা দিয়েছে, অন্য হোটেলে তো সব বন্ধ হয়ে গেছে বেদপাড়া। হ্যাঁ, ওরাই বললো যে সাথীতে যান তাও কিছু পাবেন। ও আবার বলছে সবচেয়ে ভালো ব্রেকফাস্ট কোথায়, বলে তাহলে আপনাকে 2 কিলোমিটার হেঁটে যেতে হবে। হ্যাঁ, এখন বাজে 11:36 আর ফাইনালি রুম পেলাম। এই যে এটা হচ্ছে আমাদের রুম, এটা তো এটা হচ্ছে আমাদের রুম। দেখো লাইট চালিয়ে না, ভালোই লাগলো, নিট অ্যান্ড ক্লিন আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা। তারপর ল্যাপটপে কাজ করার জায়গা রয়েছে, দেখো কি সুন্দর ডেস্ক রয়েছে। আমি প্রথমে এটাকে পিয়ানো ভেবেছিলাম। হ্যাঁ, ওটাই বাকি আছে। তারপরে টিভি আছে, আলমারি আছে, সবচেয়ে বড় কথা যেটা আমি তোমাদেরকে বলেছিলাম আগের বার আমাদের লাস্ট ডে আমাদের লেপ্ত জগতে, বাথরুম আর বেডের মধ্যে একটা মানে একটা কি বলবো, একটা পার্টিশন থাকা উচিত, যেটা এখানে রয়েছে। মানে একদম ওয়েল মেনটেন্ড, ওয়েল প্ল্যান্ড, ওয়েল ডিজাইনড একটা রুম, একদম বেডরুম, প্রপার বেডরুম যেরকম হওয়া উচিত সেরকমভাবেই সুন্দর করে সাজানো। একটা ডেস্ক রয়েছে কাজ করার জন্য, বেড রয়েছে, বেডের সাইডে একটা বসার জন্য সোফা রয়েছে, সাইড টেবিল রয়েছে দুদিকেই জিনিসপত্র রাখার জন্য, আর একটা আমাদের ওয়ার্ড্রোবও দেওয়া হয়েছে একটা ছোট, খুব সুন্দর ফিট করে গেছে। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাথরুমের ডোর আর বেডের ফেসিং, এই দুটোর মধ্যে একটা ডিস্টেন্স মেনটেন হওয়া দরকার, যেটা খুব প্রপারলি ওরা করেছে। আর শুধু তাই নয়, এটা দেখো এদের মানে কমোড এরিয়া আর বাথ এরিয়া দুটোকে সেপারেট করে দিয়েছে, পার্টিশন করে দিয়েছে, তো ভালো, মানে একদম ওয়েল প্ল্যান্ড একটা রুম। আমাদের কীরকম খরচা পড়লো বলে দিই রুমটার জন্য। আমরা 2 দিন রয়েছি, আমাদের খরচা পড়েছে পার ডে 2500 করে। এটা কিন্তু কোনো ব্রেকফাস্ট বা কিছু ইনক্লুডেড নয়, অনলি থাকা। 2500 করে 2 দিন, 5000 টাকা প্লাস ট্যাক্স। তো এই মোটামুটি খরচা পড়েছে, আর আমাদের ভালোই লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মোটামুটি ভালোই লাগছে, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্নতা আছে যেরকম বললো। তো তোমরা চাইলে আসতেই পারো, ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো ডেসক্রিপশানে, তো তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। এখানকার নিচের ফ্লোরিংটা দেখে সেই পুরোনো বাড়ির জমিদার টাইপের মনে হচ্ছে না, একটা জমিদার টাইপের একটা থিম আছে ঘরের মধ্যে। ইন্টেরিয়রটাই ওইভাবে করা, এদের ইন্টেরিয়রটা দেখো খুব সুন্দর, একটা পিছনে একটা অয়েল পেন্টিং আছে, ওয়াল পেন্টিং পিছনে একটা অয়েল পেন্টিং আছে, তারপর দুদিকে বেডে দুদিকে দুটো সাইড ল্যাম্প রয়েছে, একটা রয়্যাল ব্যাপার রয়েছে না, রয়্যাল ব্যাপার রয়েছে। আর এই ফ্লোরিংটা দেখে জমিদার বাড়ি মনে হয়। শুধু ফ্লোরিং, সিলিংটা দেখো আগেকার দিনে করতো কড়ি কাঠ, কড়ি বিম দিয়ে যে করে সেরকম করা। আচ্ছা, বিচের জন্য রেডি হয়ে যাচ্ছে, আমরা বিচে যাওয়ার জন্য। বিচ রেডি, গেটিং বিচ রেডি। সো মোটামুটি ফ্রেশ হয়ে নিলাম। কী লাগবে? সানস্ক্রিন লাগবে, আর ফেস ওয়াশ লাগবে। কি লাগবে? কিছু লাগবে ও ট্যান রিমুভাল ফেস ওয়াশ, তাই তো? হ্যাঁ, ট্যান রিমুভাল ফেস ওয়াশ, সানস্ক্রিন, এগুলো করে আমরা এগুলো অ্যাপ্লাই করে এখন বিচ রেডি হচ্ছি, যাবো একটুখানি বিচে, দেখা যায়। আবার দিতে হবে ওগুলো। মাইক কই তোমার? মাইক আনিনি, জলে ভিজে যেতে পারে তো।